সাবস্ক্রাইব করুন শান্তিপুর ডগ ক্যানেল চ্যানেলকে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নতুন নতুন ডগ রিলেটেড ভিডিও সবথেকে আগে পাওয়ার জন্য। হ্যালো ফ্রেন্ড, শান্তিপুর ডগ ক্যানেল চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা আমাদের ক্যানেলের ফার্স্ট ভিডিও দেবো, যেখানে একটি কুকুর সম্পর্কে আপনাদের বলা হবে এবং সেই কুকুরটি দেখানো হবে, যেটা আমাদের ক্যানেলের কুকুর। আর এই কুকুরটি খুবই ফেমাস তার অ্যাগ্রেসিভ মনোভাবের জন্য, প্লাস অনেকে কিন্তু এই কুকুরটাকে অনেক বদনাম করে। আমরা আজকে আপনাদের এই কুকুরটা সম্পর্কে সম্পূর্ণ বলবো, প্লাস কুকুরটা দেখাবো। অ্যাকচুয়ালি কুকুরটা কতটা ফ্রেন্ডলি আপনারা দেখলে বুঝতে পারবেন। অনেকেই গেস করেছেন যে আমি কোন কুকুরের সম্পর্কে বলছি। আপনারা ঠিক ধরেছেন, রটউইলারের সম্পর্কে বলছি, যে খুবই বদনামি কুকুর তার অ্যাগ্রেসিভ মনোভাবের জন্য। আজকে আমরা সেই কুকুরটি আপনাদের দেখাবো, আর কুকুরটি কতটা ফ্রেন্ডলি সেটাও দেখাবো, আর কেন ফ্রেন্ডলি সেটাও আপনাকে আমরা এই ভিডিওতে জানাবো। বন্ধুরা, আজকে আমরা যার সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবো সেই রটউইলার হচ্ছে, নাম জুলি। এই আমার হাতে আছে, তো আপনারা দেখে বুঝতে পারছেন কতটা ফ্রেন্ডলি কুকুর। এদেরকে আমরা যখন রাস্তার দিকে নিয়ে যাব তখন আপনারা দেখলে বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি এই কুকুরের একটা সমস্যা হচ্ছে, এ মালিকের ওপর বড্ড বেশি মালিককে প্রোটেক্ট করে। আর মালিককে প্রোটেক্ট করার কারণে এরা কিন্তু যখনই দেখে যে মালিকের ওপরে কোনো একটা আঘাত আসছে, সেই সময় কিন্তু এ সম্পূর্ণভাবে তাকে প্রোটেকশন করে। আর এটাই হচ্ছে এদের কাজ। এবার যদি তাদের কাজের জন্য তারা বদনামি হয়, সেখানে কিছু করার নেই, কারণ তার কাজ হচ্ছে প্রোটেকশন দেওয়া, সে প্রোটেকশন দেবে। প্লাস এই রটউইলার কুকুর হচ্ছে একটু অভিমানী কুকুর। এবার বলবেন অভিমানী কেন? কারণ হচ্ছে এরা নিজেরাও জানে এরা কতটা স্ট্রং কুকুর, এরা নিজেদের মধ্যে নিজেদের কতটা পাওয়ার আছে এরা নিজেরা জানে। তারপরেও কিন্তু যখন আপনি একে মারবেন বা একে সঠিক ট্রেনিং করবেন না, এর সঙ্গে বিহেভিয়ার খারাপ করবেন, অটোমেটিক এ কিন্তু আপনার উপরে অ্যাটাক করে বসবে। যে কারণে রটউইলার কুকুর যখনই আপনারা রাখবেন, তার সঙ্গে সম্পূর্ণ ফ্রেন্ডলিভাবে থাকতে হবে, প্লাস তার ওপর আঘাত আনলে হবে না। তাকে যতটা সম্ভব বোঝাতে হবে যে সে কোন কাজটা কিভাবে করবে বা কিভাবে প্রোটেক্ট করবে। একে দিয়ে সোশ্যালাইজ করতে হয় সবসময়, কারণ এদের মনোভাব অ্যাগ্রেসিভ সবসময়। তো সেক্ষেত্রে এদের যদি সঠিকভাবে সোশ্যালাইজ না করা যায়, তাতে কিন্তু একটা প্রবলেম হয়। এরা যে কোনো স্ট্রেঞ্জার দেখলে তাদের উপর অ্যাটাক করে। কিন্তু আমরা যথেষ্ট একে সোশ্যালাইজড করে রেখেছি, কারণ যেহেতু আমাদের ক্যানেলের কাজ, সেহেতু এখানে অনেক অচেনা লোকও আসতে পারে। তাদের ওপর যাতে অ্যাটাক না করে বা তাদেরকে বিপদ যাতে না মনে করে, সেই কারণে কিন্তু আমরা একে সেইভাবেই ট্রেনিং করিয়েছি। আমরা একে ওপেন রোডের ওপর দিয়ে হাঁটিয়ে নিয়ে যাব, পাশ দিয়ে বহু গাড়ি যাবে, সব কিছুই যাবে। এ কিন্তু এর মতো নিজের ছন্দে চলবে। অর্থাৎ আপনারা যখন একটা রটউইলার নেবেন, প্রথমত হচ্ছে মনে রাখবেন যে তার যেন সঠিক ট্রেনিংটা হয়, অর্থাৎ ছোট থেকে যেন সোশ্যালাইজডটাকে করা হয়। সোশ্যালাইজড যদি করা হয়, তাহলে রটউইলার কিন্তু কোনো ভয়ের ব্যাপার নেই, কোনো ক্ষতিও নেই বা কাউকে অ্যাটাক করবে এরম না, কারণ তারা পাগল নয়। একমাত্র রাস্তায় চলা পাগল কারোর ওপর ইট মারতে পারে, কাউকে লাঠি দিয়ে মারতে পারে, কিন্তু যতক্ষণ না তার মালিকের ওপরে কোনো বিপদ আসছে দেখে, ততক্ষণ কিন্তু যে কোনো কুকুরই অ্যাটাক করে না। আর রটউইলারের ক্ষেত্রেও তাই, কিন্তু নিজে অনেক পাওয়ারফুল হওয়ার জন্য সে কিন্তু সামনের মানুষের ওপর থেকে যদি কোনো একটুখানি আঘাত আসতে পারে এরকম যদি মনোভাব হয় তাদের, তখন কিন্তু তাদের ওপর অ্যাটাক করে। তো যারা মনে করছেন যে কুকুর নেবেন, একটা রটউইলার নেবেন, আপনার কোনো এক্সপিরিয়েন্স নেই, অনেকে বলে যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে রটউইলার নেবেন না, কথাটা সম্পূর্ণভাবে ভুল। আপনার এক্সপিরিয়েন্সের কোনো দরকার নেই। আপনি কতটা বেটার তাকে রাখতে পারছেন, কতটা তাকে সোশ্যালাইজ করতে পারছেন, তার সঙ্গে কতটা টাইম দিতে পারছেন, তার উপর নির্ভর করছে আপনি কুকুরটাকে রাখতে পারবেন কি পারবেন না। যদি আপনারা সঠিকভাবে তার পেছনে টাইম দেন, তাহলে কিন্তু আপনারা একটা রটউইলার কুকুরকে ফার্স্ট যিনি একটা রটউইলার পুষবেন, তিনি খুব ভালোভাবে পুষতে পারবেন। কারণ সেই রকম কোনো ব্যাপার নয়, যেটাকে একটা মিথ আছে যে রটউইলার কুকুর প্রচুর অ্যাটাক করেছে বা রটউইলার কুকুরে প্রচণ্ড হিংস্র। অবশ্যই হিংস্র, কিন্তু তাকে যদি সঠিকভাবে সোশ্যালাইজড করা যায়, তাকে যদি সত্যিকারের ভালোবাসা দিয়ে মানুষ করা যায়, তাকে প্রত্যেকের সঙ্গে যদি মেশানো হয়, সেক্ষেত্রে কিন্তু সেই কুকুর কোনো রকমভাবে অ্যাটাক করে না। কারণ তারা যতক্ষণ না বুঝতে পারে যে হ্যাঁ আমার ওপরে অ্যাটাক আসবে বা আমার মালিকের ওপরে অ্যাটাক আসবে, ততক্ষণ সে কারোর ওপর অ্যাটাক করে না। যেটা আপনাদের সামনেই দেখানো হচ্ছে যে এর কোনো রকম অ্যাগ্রেসিভ কোনো ভাব নেই। কিন্তু যদি
এর সামনে যদি মালিককে কিছু করায় বা একে যদি কিছু করায় তখন কিন্তু এ তার অ্যাগ্রেসিভনেস দেখিয়ে দেবে। সেক্ষেত্রে যতটা সম্ভব তাকে সোশ্যালাইজড করান এবং ছোট থেকে মানুষের সঙ্গে মেশান, পাড়ায় যেমন কুকুর বিড়াল যা আছে তার সঙ্গে মেশান, তাহলে কিন্তু কোনো রকমভাবে রডউইলার ফার্স্ট ডগ পুষছেন এমন কোনো ওনার হলে সেও পুষতে পারবেন। এই নিয়ে নিশ্চিন্ত থাকুন, কারণ যত ভিডিও দেখেন আপনারা, প্রত্যেকটা মিথ যারা এই ভিডিওগুলো বলে তারা কিন্তু কোনো রকমভাবে এক্সপিরিয়েন্স তাদের নেই, তারা ডগ পোষে না, অথচ তারা ডগের নামে বদনাম করে যায়। তো সেক্ষেত্রে আপনারা খুব ভালোভাবে একটা রডউইলার পুষতে পারেন। আপনি বাড়ি প্রোটেক্টের জন্য যেহেতু করছেন, কোনো রকম কোনো সমস্যা নেই। প্লাস বাচ্চাদের সঙ্গে কিন্তু রডউইলার খারাপ বিহেভিয়ার করে না। সেক্ষেত্রে যদি আপনার বাড়িতে ছোট বাচ্চাও থাকে, আর যদি রডউইলার যখনই আপনি নেবেন, একটা কথা মাথায় রাখবেন যে রডউইলার অবশ্যই যেন সেটা পাপ্পি থেকে নেবেন। কোনো বড় 1 বছর 1.5 বছরের কুকুর কখনোই নেবেন না, কারণ তার সঙ্গে আপনার যে যোগস্থাপনটা সঠিক হবে না। কিন্তু যদি ছোট থেকে নেন, সে কিন্তু নিজের ফ্যামিলি মেম্বারের মতন ভাবেই থাকবে, সে ফ্যামিলি মেম্বার হয়ে থাকবে, আর সে কিন্তু আপনার ফ্যামিলির কাউকে কোনো সময় অ্যাটাক করবে না। Close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go. Through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go. বন্ধুরা, আপনারা দেখলেন রডউইলার কুকুর, তার বিহেভিয়ার কেমন। তো আপনারা যখনই কোনো রডউইলার পুষবেন, একটা জিনিস মাথায় রাখবেন, একে সোশ্যালাইজেশন মেন। সোশ্যালাইজেশন যদি ঠিকঠাকভাবে হয়, তাহলে রডউইলার কুকুর কোনো রকমভাবেই কোনো কিছু কাউকে করে না বা অ্যাটাকও করে না। তো বন্ধুরা, আজকের আমাদের ভিডিও এইটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে সবসময় অন করে রাখবেন, যাতে আমরা যখনই ডগ রিলেটেড ভিডিও আনি আপনাদের কাছে প্রথম নোটিফিকেশানটা পৌঁছে যায়। আরেকটা কথা শেষ বলে যায়, সেটা হচ্ছে যে রডউইলার কুকুরের হিস্ট্রি নিয়ে আমাদের আরেকটা ভিডিও আসছে, যেখান থেকে আপনারা জানতে পারবেন অ্যাকচুয়ালি রডউইলার কুকুরটি কোথাকার, কোথায় কোথায় ব্রিডিং করিয়ে আরও নতুন রকমের রডউইলার করা হয়েছে, এসব সম্পর্কেও আপনাদের জানাবো নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।